ବର୍ତ୍ତମାନ ଆମେ ଅଛୁ ଜୟପୁରର ଫାଲ୍ଗୁନି ଏରିଆରେ, ଯେଉଁଠି ଚାଷୀମାନଙ୍କର ଅଭିଯୋଗ ହେଲା ତାଙ୍କେ ଯେଉଁ ବାୟର କମ୍ପାନୀର ଧାନ କିଣିଥିଲେ କି ପାଖାପାଖି ଆମର 7 ଜଣରୁ 8 ଜଣ ଭାଇ ଏଇ କମ୍ପାନୀର ବାୟର କମ୍ପାନୀର ଧାନ ବିହନ କିଣି ତାଙ୍କ ଜମିରେ ପକାଇଛନ୍ତି। ପାଖାପାଖି 6 ଲକ୍ଷରୁ 5 ଲକ୍ଷ ଟଙ୍କାର ଧାନ ବିହନ କିଣି ପକାଇଛନ୍ତି, କିନ୍ତୁ ତାଙ୍କର କହିବା ଅନୁସାରେ ଯେଉଁ ଧାନ ବିହନଟି ପକାଇଛନ୍ତି ଧାନ ବିହନ ବର୍ତ୍ତମାନ ସୁଦ୍ଧା ଗଜା ମଧ୍ୟ ଭଲ ହେଇକିରି ବାହାରିନି। ଆସନ୍ତୁ, ସେ ଭାଇମାନଙ୍କର କ'ଣ ପ୍ରୋବ୍ଲେମ୍ ଅଛି ଆଉ ସେମାନେ କ'ଣ ପାଇଁ ଆଜି ଏଠି ମନ ଦୁଃଖ କରି ବସିଛନ୍ତି ସେମାନଙ୍କଠୁ ବି ପଚାରି ବୁଝିବା। ଆଜ୍ଞା, ଆପଣଙ୍କୁ ଫୋକସ୍ ପୋଷ୍ଟକୁ ସ୍ୱାଗତ। ଆଜି ଆପଣ ଯେଉଁ ଚାଷୀ ଭାଇମାନେ ଏଠି ଏକତ୍ରିତ ହୋଇଛନ୍ତି, ଆପଣମାନେ ଏଠି ମନ ଶୁଖେଇକିରି ବସିବାର କାରଣ କ'ଣ? ଆଜ୍ଞା ଆଜ୍ଞା, ଚାଷୀ ରହୁଛି, ଫସଲ ହେଉଛି ମୁଖ୍ୟ ଜିନିଷ। ଫସଲ ଯଦି ଖୁସି ଅଛି ଆମେ ଖୁସି ଅଛୁ, ଫସଲ ଠିକ ଭାବରେ ଅଛି ଆମେ ଠିକ ଅଛୁ। ଯେହେତୁ ପ୍ରଥମ ପର୍ଯ୍ୟାୟରେ ଆମେ ଯେତେବେଳେ ବିହନ ଯଦି ପକେଇବୁ, ସେ ଯଦି ସମ୍ପୂର୍ଣ୍ଣ ମାଟି ହେଇଗଲା ଚାଷୀର ପୁରା ମେରୁଦଣ୍ଡ ଭାଙ୍ଗିବ। ଆଉ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଟଙ୍କାର ବିହନ ଆଣିକିରି ଯଦି ଏ ପ୍ରକାର ବାହାର କମ୍ପାନୀରେ ଆମେ ଡିଟି ଧାନ ଆଣିକି ପକେଇଛୁ, ମୋ ଭଳିଆ ଅନେକ ଲୋକ ଏମିତି ସାପେର ହେଇକିରି ପୁରା ସର୍ବନାଶ ହେଇଗଲେଣି। କେତେ ଜଣ ଚାଷୀ ପକେଇଥିବା? ପ୍ରାୟ 8-10 ଜଣଙ୍କର ଚାଷୀରେ ପ୍ରାୟ ହେଇଗଲା। ଆପଣ ଜାଣିବାରେ, ହଁ, ଏରିଆରେ କେତେ ଏକର ଜମି ଅଛି? ଆଜ୍ଞା, ଏ ଏରିଆରେ ପ୍ରାୟତଃ 1500 ରୁ 2000 ଏକର 2000 ଜମିରୁ 2000 ପରେ ଜମି ହବ। 2000 ପରେ ଜମି ଥିଲା ବାଦେ ଆପଣ ଜାଣିବାରେ 6-7 ଜଣ ଚାଷୀ 5 ଲକ୍ଷରୁ 6 ଲକ୍ଷ ଟଙ୍କାରେ ବିହନ ପକାଉଛନ୍ତି। ବହୁତ ଗୁଡିଏ ଆଉ ଅଧିକା ଆଜ୍ଞା, ଆମ ଗାଁ ଫାମ୍ପୁଣିରେ ସେତିକି, ଆପଣ ପୋଖରାଗୁଡା ଯାଆନ୍ତୁ, ବାର୍ଲାଣ୍ଡି ଯାଆନ୍ତୁ, ଘିଉରୀ ଯାଆନ୍ତୁ, ଆଉ ତାପରେ ରାଣୀପୁର ଯାଆନ୍ତୁ, ଅନେକ ଜାଗାରେ ପକେଇଛନ୍ତି ଲୋକ। ସେଇଭଳି ଆମ ଭଳି ସେ ଦୁର୍ଦ୍ଦଶା ଘଟିଛି। କଣ ହେଇଛି? କଣ ବିହନ କାହିଁକି ବାହାରିଲାନି? ବିହନ ଗଜା ହେଇକି ତା ସେ ମୁଡି ହେଇକିରି ପୁରା ଧାନ ଫାଟି ଯାଉଛି, ବିଲକୁଲ ଗଜା ନାହିଁ। ଆମେ 1000 ଲକ୍ଷ ଲକ୍ଷ ଟଙ୍କାର ଜିନିଷ ଆଣିକିରି ଆଜ୍ଞା ଆମେ ଉନ୍ନତ ଧରଣର ଧାନ କରିବୁ ବୋଲି ଚାଷୀ ସରକାର ଆମକୁ କହୁଛି, କିନ୍ତୁ ଏଇ ଦୁର୍ଦ୍ଦଶା ଘଟିଲେ ଆମର ଭାଗ୍ୟ। ଆଚ୍ଛା, ଆପଣ ଯେ ବିହନଟା ଆଣିଲେ ଯେ ବିହନରେ ଯେ ଆପଣଙ୍କର ଗଜା ବାହାରିଲାନି, କିଛି ନ ବାହାରିଲାନି, ଆପଣ କିଛି ସରକାରୀ ଅଧିକାରୀଙ୍କୁ ଜଣେଇଲେ ବିଷୟରେ କିଛି? ଗତକାଲି ଗ୍ରାମ ସଭା ଆସିଥିଲେ, ଆଜି ଡିଡିଓ ଆସିବ ବୋଲି କହିଛନ୍ତି, ତାର ଇନକ୍ୱାରି ପାଇଁ ଆସିବା ପାଇଁ ଆମେ ଜଣେଇଛୁ, ତାର ଇଏ ଖବର କରୁଛୁ। ଆଉ ମୁଁ ନିଜେ ବି କହିଛି ତାଙ୍କ ଆସିବ ବୋଲି କହୁଛନ୍ତି, ଆମେ ଲିଖିତ ଆକାରରେ ଆମେ ତାପରେ ତା ପଦକ୍ଷେପ ନିଆଯିବ କହୁଛନ୍ତି, ତ ଆଉ କେବେ ନାହିଁ, ଆମେ ଖବର ଦେଲେ ଏକା ଆସିବାଟା, ଆଉ କେବେ ତା ପୂର୍ବରୁ ଏବେ ଦେଖନ୍ତୁ। ଆପଣଙ୍କର ମନେକର ଏଠି ଆପଣ କେତେ ଏକର ଜମି ଚାଷ କରୁଛନ୍ତି, ଯଦି ଆପଣ ଜମି ପଡିଆ ଗଲା ତାହେଲେ ତ ଆପଣ ଲକ୍ଷ ଲକ୍ଷ ଟଙ୍କା ଲସ୍ ହବ, ତାର ଭରଣ ପୋଷଣ କିଏ ସରକାର କରିବ ନେଉଛନ୍ତି ଆପଣ ନା ଯୋଉ ଅଫିସର ମାନଙ୍କ ଅଛନ୍ତି ସେ ଅଫିସର ମାନେ କରିବେ? ତାଙ୍କର ଅଫିସର ମାନଙ୍କର ଟଙ୍କା ଗୋଟେ କ୍ଷତି ହବାର କିଛି ନାହିଁ, ଯାହା କ୍ଷତି ହଉଛି ଚାଷୀର। ଏବେ ବିହନ କ୍ଷତି ହେଲା, ଦୁସରା ବିହନ 15 ଦିନ ଆର କେବେ ହେଇଯିବ, ତାକୁ ବିହନ ଖୋଜିବ, ଖୋଜିକିରି ଆଣିବ, ଆମେ ବିହନ ବି ପାଇବାର ନାହିଁ। ହେଲେ ଏଇ ବର୍ଷକର ଚାଷ ଆମେ ପଞ୍ଚାୟତରେ ଆମେ ଏତେ ଏତେ ଚାଷୀ ଏତେ ପରିବାର ଧ୍ୱଂସ ହବା ପାଇଁ ଯାଉଛୁ। ଆଚ୍ଛା, ଆପଣ ଯୋଉ କହିଲେ ଯେ ବାୟର କମ୍ପାନୀର ଆପଣ ବିହନ ବ୍ୟବହାର କଲେ, ବାୟର କମ୍ପାନୀର ବିହନ ଆପଣଙ୍କର ଫେଲୁର ହେଇଗଲା, ହେଲେ ବାୟର କମ୍ପାନୀ କଣ ଆପଣ ଦାୟୀ? ସେଥିପାଇଁ ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଦାୟୀ ବାୟର କମ୍ପାନୀ, ଯେ କାହିଁକି ସେ ଆସୁଛି ମିଟିଂ କରିଦଉଛି, ତମର ଏତେ କୁଇଣ୍ଟାଲ ଆସିବ, ସେତେ କୁଇଣ୍ଟାଲ ଆସିବ, 30 କୁଇଣ୍ଟାଲ ଆସିବ, 35 କୁଇଣ୍ଟାଲ ଆସିବ ବୋଲି ଚାଷୀ ଆଶାରେ ତାର ଯୋଉ ଖର୍ଚ୍ଚ ହେଉଛି, ବହୁ ପରିମାଣରେ ଖର୍ଚ୍ଚ ହେବା ଦ୍ୱାରା ସେ ହାଇବ୍ରିଡ୍ ଧାନ ବେଶୀ କରିବା ପାଇଁ ଆଗ୍ରହୀ ହେଉଛନ୍ତି, ଆଉ ଆଦାୟ ବି ଅଧିକ ହବ ବୋଲିକି ଆମେ ଆଶା ପ୍ରକାଶ କଲା ବେଳକୁ ସେସବୁ ଦୁର୍ଦ୍ଦଶା ଘଟୁଛି। ଯଦି ବାୟର କମ୍ପାନୀର ବିହନ ଏଠି ଫେଲୁର ହବ, ଯଦି ବାୟର କମ୍ପାନୀ ଆପଣ କହୁଛନ୍ତି ଆପଣମାନଙ୍କୁ ଠକିଛି ବୋଲି କହୁଛନ୍ତି, ନା ଠକିଛି ନା କଣ କହୁଛନ୍ତି ଆପଣ? ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଠକ, କାହିଁକି ଯେହେତୁ ଧାନୀ ଡିଟିର ଡିମାଣ୍ଡ ହେବା ଦ୍ୱାରା ଭେଜାଲ ଧାନ ବହୁତ ଛାଡ଼ିଲା, ଭେଜାଲ ଛାଡ଼ିବା ଦ୍ୱାରା ଆମର ଏଇ ଦୁର୍ଦ୍ଦଶା ଆଜି ଘଟୁଛି। ଯଦି ବାହାର କମ୍ପାନୀର ଭେଜାଲ ଧାନ ଆସିଛି ତାହେଲେ ଆପଣ କଣ କହିବେ, ବାହାର କମ୍ପାନୀକୁ ଓଡ଼ିଶାରେ ବ୍ୟାନ କରାଯାଉ? ନିଶ୍ଚିତ ନିଶ୍ଚିତ, ବାହାର କମ୍ପାନୀ ଏମିତି ଚାଷୀକି ଠକିକିରି 100 ଚାଷୀଙ୍କର ଭାଗ୍ୟ ପୁରା ଧୂଳିସାତ ହେଇଯିବ, ଯେହେତୁ ଏଇ କମ୍ପାନୀ ଦ୍ୱାରା ଧରି ଆମେ ଧୂଳିସାତ ହେବା ପାଇଁ ଯାଉଛୁ। କାହିଁକି ଆଗରୁ ପ୍ରଲୋଭନ ଦେଖେଇଥିଲା, ଭଲ ହବାର ଯେମିତି ଦେଖିଲା, ଏବେ ପୁରା ସମ୍ପୂର୍ଣ୍ଣ ଡୁପ୍ଲିକେଟ ଭେଜାଲ ଧାନ ଚାଲୁଛି, ଯାଦ୍ୱାରା ଆମେ ସର୍ବନାଶ ହେବା ପାଇଁ ଯାଉଛୁ। ଆସନ୍ତୁ ଆଉ ଜଣେ ଚାଷୀଙ୍କର ପ୍ରତିକ୍ରିୟା କରିବା, ସେ କଣ କହୁଛନ୍ତି? ଆଜ୍ଞା, ସରକାରୀ ଯୋଉ ବାବୁମାନେ ଅଛନ୍ତି, ଅଫିସର ଯୋଉ ବଡ ବଡିଆ ବାବୁମାନେ ଅଛନ୍ତି, ତାଙ୍କୁ ଏସିର ଥଣ୍ଡା ପବନ ଟିକେ ଭଲ ଲାଗେ, ତାଙ୍କୁ ଥଣ୍ଡା ଥଣ୍ଡା ବିସ୍ତାରେ ପାଣି ଟିକେ ଭଲ ଲାଗେ, ତାଙ୍କୁ ଟିକେ ବୋଲେରୋ କାର କିମ୍ବା କଷ୍ଟଲି କାର୍ରେ ଯିବାକୁ ଭଲ ଲାଗେ, ସେମାନେ କଣ ଆପଣଙ୍କର ଜାଗାକୁ ଆସିକିରି ଏ ଜମିକୁ ସେମାନେ ପରୀକ୍ଷଣ କରିବେ ଭାବୁଛନ୍ତି ଆପଣ? କଣ ଅଛି ପ୍ରଥମ କାରଣ ହେଲା ଚାଷୀ ସରକାର ବିହନ କରିକିରି ବହୁତ ଲସ୍ରେ ହେଲା, ଏବେ ଚାଷୀ ଆଉ ଟିକେ ଉନ୍ନତ ଧରଣ କରିବା ପାଇଁ ହାଇ ୟିଲ୍ଡିଂ ଧାନ ଉପରେ ସେ ନିର୍ଭର କରେ, ହେଲେ ବାୟର କମ୍ପାନୀ କମ୍ପାନୀ ନାମ ଜାଦା କମ୍ପାନୀ ହେଲେ ସବୁ ଲୋକ ବାୟର କମ୍ପାନୀ ଏସବୁ ଦେଖିକିରି ସିଏ ଏଇଟା ଗୋଟେ କମ୍ ଷଡ଼ଯନ୍ତ୍ର କରିକିରି ଧାନ ଆଜି 8 ଦିନ ହେଲା ମୋ ପଇସା ଚାଷ ପକେଇଛନ୍ତି, ସବୁଦିନ ଯାଇକିରି ଦେଖା ହଉଛି ଆଜି ବାହାରିବ କାଲି ବାହାରିବ, ହେଲା 8 ଦିନ ବିତିଗଲା କିନ୍ତୁ ଗୋଟେ ବି ଗଜା ହେଲା, ତାଙ୍କର କୌଣସି ପ୍ରତିକ୍ରିୟା ନାହିଁ, ଆସିବେ ବୋଲି କହୁଛନ୍ତି କେହି ଆସୁନାହାନ୍ତି।
হলে যদি এমিতি হলে তো আপনার সেই চাষটা বরবাদ হয়ে যাব হলে আপনার সবু যাক ক্রেডিট না আলোচনা আপনার সরকারি অফিসর মানুষ দেবে না কোম্পানি কে দেবে না কাহক দেবে এসব দায়ী হচ্ছেন কোম্পানি মেইন হচ্ছে কোম্পানি তারপরে এই যে অফিসর মানে তাঠু ধান আমার ইয়ে হিসাব লাগি মার্কেট কু আসছি ফার্স্ট তাঁর যাঞ্চ পাই আসছি সে সব কম কারসাধি করি পঠাইছেন যাকে চাষী এবে বহুত হইরা হচ্ছে লক্ষ লক্ষ টাকা খরচ করছে যাকে বিগত বর্ষে ধানী টিটি এগারশ বারশ ভিতরে লা যাকে এ বর্ষ সতেরশ অঠরশ আড়ক গলা হলে বি চাষী হাইল্ডিং ধান আপনি ধান অমূল করা বলি সি যা বি পরিচিত হলে ধান কিণিকি এবে যে প্রকার লসরে পড়ছে আউ সেটা তার দুর্ভাগ্য বর্তমান আম পাখে আর জন চাষী অনেক সে জন আদিবাসী চাষী আসন্তু তাঁকু আমি পচারি বুঝবা সে কোণ কুমার এ বিষয়ে আজ্ঞা যে বিহন গুড়া আপনার খারাপ হয়ে গেল বলে কুমার আপনার মন শুখাইকি অনেক তিন দিন হল আপনার মন দুঃখ করার কারণটা কোণ আজ্ঞা কারণ আজ্ঞা আমি দেখ বহু ইয়ে খোঁজা খোঁজি করি বিহন তো এই বর্ষর টাইট মেলুনি বহু খোঁজা খোঁজি করি বিহন রেট দিয়ে আনি বিহন যে পকাইবা কথা আমি বিহন সেমি পকাইল সি অনুসারে আমি প্রণালীতে কামটা করছি হলে বিহন প্রতি কৌশি গছ গোটে দুশুনি সবু গছ কুইগলা আউ বায়ার কোম্পানি বালা সবু ভুয়া বুলাইকি সবু ঠকিকি এমতি হব সেমতি হব এতই কুইন্টাল হব সেতই কুইন্টাল হব বলিকি লোক ইয়ে করি গাঁ সারা বিহন দিয়েছেন সবুজা লোক হইরাণ হয়েকি কার গোটে গছ দুশুনি এ মা কে মনে কোণ ভাল কাম করছেন পয়সা খাইকি কৌশি অফিসর দেখবাটা নাই কি দেখবাটা নাই কে গোটে জন গুহারি কহিলে শুনু না কে বুঝু নাই গরিব লোক সব ঠকিকি বহু পয়সা নৌ বিহন রে এটা কোণ ভাল কাম এটা কোণ সরকার লোকর কাম সরকার অফিসর বি আসলে কোণ গুহারি কহিলে বি কে বুঝু নাই দেখু নাই আসিকি এটা কাহা কইব আজ্ঞা আমি আপনার দেখুন আপনার তো আপনার আদিবাসী চাষী মানে বহু অনেক তো বিহন বি চিনি পার নথিবে আপনার মানে জাঁ পারছেন সে অবস্থা কোণ হচ্ছে আজ্ঞা বহু প্রকার ঠকুচার সে মানে কিছু বুঝি নপার যোগ আজ বেপারী মানুষ বহু ফাইদা হচ্ছে সেটা বলি আমি কিছু আয়ে কলে মিশা কি আমার গুয়াই বুঝুনি সব গাণ্ডি বরা শঙ্কর করি দেখিকি আকামি বহু পাওছেন আজ্ঞা আজ্ঞা দেখুন আপনার টাউন রু আরম্ভ করে গাঁ গহলের সার দোকান যাক অনেক সেইটি বিহন বিক্রি হচ্ছে আপনার মানে কিছু চাষী কুলে যে সেইটি ডুপ্লিকেট বিহন সব বিক্রি হচ্ছে সহর টু পল্লী পর্যন্ত সবু জায়গার ডুপ্লিকেট চলছে কৌশি জায়গার ডুপ্লিকেট নাই বলি না সবু লোক ঠকামি পড়ছেন সার যেমতি বিহন সেমতি সবু জায়গার ঠকামি চলছে কাহা কহব আগে আপনার অফিসর মানুষ জনাও না কিন্তু অফিসর জনাইলে বি অফিসর কৌশি পদক্ষেপ নেউ নাই লাঞ্চ ফাঞ্চ খাইকি কি মোটর সাইকেল গোটে দেলে তুমি পড়ছে কি কার গোটে দিয়ে দেলে তুমি পড়ছে সে চুপ হয়ে তাঁর পার্টি বন্ধ করি তার গুহারি বুঝু নাই হলে কাহা গুহারি কহব এটি চাষী আগা মরলা এটি সময় পড়াইলা এবে আমি আহরি চাষ ধান খুঁজবু বিহন কৌর আনব ফিস করবু গলা বেলু সে সময় আম পাখে নাই আউ এই বর্ষ পাই আমার দুর্দশা বহুত হব দেখুলে কিছু চাষী মানুষ বিক্ষোভ সে এমনি রাগর অনেক পাত্র কিছু ভাষা মধ্যে বাহি পড়ছে তাঁকে তাঁর ক্ষোভক মনর দুঃখকে কেতে চাইলে মধ্যে ধরে পু না কিছু চাষী মানুষ আখি পা ছড় ছড় আখি পা ছড় ছড় হয়ে গেলা কিন্তু এই সরকার অফিসর মানুষ তাঁর কৌশি নিদ ভাঙ্গা ইচ্ছা বি না তাঁর কহা অঞ্চলে কৌশি সরকার অফিসর এ জায়গাকে আসবাক ইচ্ছুক করবে না কারণ যেটি দেখুন আমি গোটে কিলোমিটার রাস্তা আসবাক পাখাপাখি অধঘণ্টা লাগিগলা সেইটি কোণ ভাবুন সরকার অফিসর বাবু মানে এইটিকি আসবে আজির ডেট্রে চাষী মানে যে দুর্দশা ভোগুচার তাপাই মুখ্য দায়ী কি যদি এ বায়ার কোম্পানি চাষী মানুষ যদি ঠকিকি এমিতি করছি তাহলে এ কোম্পানি কু সম্পূর্ণ ওড়িশার বেন করা কথা আ্লাকলিস্ট করা কথা দুই হাজার রু অধিকা জমি অইটি কিন্তু তাঁকে কহা অনুসারে ভাই মানে কহা অনুসারে তাঁকে পাখাপাখি ছজন রু সাত জন চাষী ভাই মানে যেটি বায়ার কোম্পানির বিহন ব্যবহার করছেন পাখাপাখি পাঁচ লক্ষ রু ছ লক্ষ টাকার বিহন সবু তাঁর বিহন গুড়ি নষ্ট হয়ে গলা যদি এ দুই হাজার একর যদি এমনি ব্যবহার হয়েছিল তাহলে ভাবতু চাষী মানুষ অবস্থা এথর কম হব তাই দায়ী কি যদি বায়ার কোম্পানি দায়ী তাহলে বায়ার কোম্পানি উচিত দণ্ড দেওয়া কথা এ প্রতি সরকারি যে বাবু মানে অনেক বড় বড় অফিসর মানে অনেক দৃঢ় পদক্ষেপ নেই আক আোর মানে অনেক যেমন চাষী মানুষ ঠকুচার এমানক উচিত রু উচিত কঠোর রু কঠোর দণ্ড দেওয়া কথা এ তো হয়ে গেল কিছু শিক্ষিত চাষী মানে এমানে যেমানে কি বিহন বিষয়ে জাঁপারছেন মঞ্জি বিষয়ে জাঁপারছেন করাপুট জেলার অবস্থা এমিতি অছি যেটি আপনার দেখবে
90% সার দোকান যাকরে আপনার ডুপ্লিকেট সিড বিক্রি হচ্ছে। আদিবাসী লোক মানে জাঁপার না অরিজিনাল সিড কোণ ডুপ্লিকেট সিড কোণ লোকাল প্রিন্টিং প্রেসে তার সেম টু সেম প্রিন্টিং হয়ে যাচ্ছে আোকাল মঞ্জি গুড়ি সেতিরে পুরাইকি আদিবাসী মানুষ দিয়া হয়ে যাচ্ছে, যেটা কি ভাই মানে কুমার যদি হচ্ছে তাহলে এইটা বহু বড় অপরাধ। আপ্রতি সরকার সরকার এগ্রিকালচার অফিসর মানে দৃঢ়রু দৃঢ় পদক্ষেপ নেওয়া কথা। যদি গোটে আদিবাসী লোকর চাষ পড়ি যাচ্ছে তাহলে সে কুচি মু এবর্ষ বলি দিয়ে পারি তো সেপাই মোট চাষ খারাপ হয়ে গেল, মু এথর মোর ভাগ্য ভাল না তো এথর মোট চাষ খারাপ হয়ে গেল, এথর পাগ খারাপ হয়ে গেল তো সেপাই মো চাষ খারাপ হয়ে গেল। কিন্তু প্রকৃতর সত্য কিছু অলগা আছে আজ্ঞা, সিনেমার সিনেমার স্ক্রিন পছরে যা হচ্ছে তাহা বুঝবা বহু দরকার অছি। এ বিহন কোম্পানি অফিসর মানক মধ্যে যে মধুচন্দ্রিকা চালিছি, যে ভাই রাগিকি কহিদেলে প্রকৃতটা হইতে পারে, এ মোর মঞ্জি বিকাই দিও মু তোমার গোটে মোটর সাইকেল গিফট দেবি, এ মোর মঞ্জি বিক্রি বি করে দিও মু তোমার কার গিফট দেবি, এইটা অসত্য মধ্যে হয়ে পারিব না। কিন্তু সেপাই চাষী ভাই মানুষ সরকার পাখানে দাবি, বর্তমান যে সরকার আসছে সেইটা হচ্ছে জনসাধারণ সরকার, যে পূর্বর সরকার লা সে অফিসর মান সরকার, চাষী মানুষ সরকার পাখানে গোটিয়ে হি দাবি, আর তৃণমূল স্তরর তদন্ত করা যাও আর দোষী মানুষ উচিত দণ্ড দিয়া যাও। মু তুলসী বেহরা।